তুমি আমার সেই প্রিয় মানুষ যাকে আমি কোনোদিনও হারাতে চাইনি। দেখো, তবুও আমাদের মাঝে আজ পাহাড় সমান দূরত্ব। তোমার সাথে একটা মুহূর্ত কথা না বললে দম বন্ধ হয়ে আসতো। আর আজ দিনের পর দিন যায়, তবুও আমাদের কথা হয় না। নিঃশ্বাস বন্ধ হয়ে আসলেও, দু চোখে নোনা পানির বৃষ্টি ঝরলেও আর তোমাকে বলা হয় না। তোমার জন্য ভীষণ কষ্ট লাগে। এক নজর তোমাকে দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠতো। আর এখন তোমাকে দেখতে না পাওয়ার আক্ষেপ নিয়েই বাকিটা জীবন কাটাতে হবে। তোমাকে ছাড়া সত্যিই বেঁচে আছি, কিন্তু ভালো নেই। বাস্তবতা আমাদের নির্মমভাবে বাঁচতে শেখায়। তবুও বলবো, ভালোবাসা সুন্দর। তুমি কথাটা মিলিয়ে নিও। যেদিন তুমি আমাকে পুরোপুরিভাবে হারিয়ে ফেলবে, অন্য কারো হয়ে যাবে, সেই দিনই তুমি আমার ভালোবাসা উপলব্ধি করতে পারবে। জীবনে যেদিন কারো কাছ থেকে ভালোবাসায় ঠকে যাবে, সেই দিনই আমার কথা তোমার মনে পড়বে। মনে পড়বে তোমাকে হারানোর ভয়ে আমার কান্না করা মুহূর্তগুলো। সেদিন তুমি আফসোস করে বলবে, আমাকে হারানোর ভয়ে ছেলেটা কতই না কান্না করেছিল। আমার পায়ে পর্যন্ত পড়েছিল আমাকে আটকানোর জন্য। আমার ভালোবাসা পাওয়ার জন্য কতই না পাগলামি করেছিল। আমায় বিশ্বাস করে নিজের সবকিছু দিয়েছিল। একটিবারও ভাবেনি পরে কি হবে। আর আমি কি করেছি, নিজের স্বার্থ মিটে যাওয়ার পর তাকে ছুঁড়ে ফেলে দিয়ে অন্য কাউকে ভালোবেসেছি। শুধুমাত্র নিজের সুখের জন্য তার সুখ কেড়ে নিয়েছি। আমি তার দীর্ঘশ্বাসের কারণ হয়েছি। আমি তার কষ্টের কারণ হয়েছি। সেদিন তুমি আফসোস করে বলবে, সে তো বেশি কিছু চায়নি, শুধু ভালোবেসে আমার সাথে থাকতে চেয়েছে। এই কথাগুলো তুমি সেই দিন উপলব্ধি করতে পারবে, যেদিন তোমার মতো করে তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে যাবে। হয়তো সেদিন আফসোস করবে, আর সৃষ্টিকর্তার কাছে আমাকে ফিরে পেতে চাইবে, যেমন ভাবে আমি তোমাকে পাওয়ার জন্য প্রার্থনা করেছিলাম। আর আমি তোমায় এই অভিশাপ দিলাম, তোমাকে ফিরে পাওয়ার জন্য আমি যতটা কষ্ট করেছি, আমি যতটা ছটফট করেছি, ঠিক ততটাই তুমি সুখে থাকো অন্য কারো ভালোবাসায়। অভিযোগ করছি না, কিন্তু মাঝে মধ্যে খুব করে বলতে ইচ্ছে হয়, আমার জীবনটা এমন না হলেও পারতো।